দেখুন, আজকে আনবক্সিং করবো ভাবলাম এই প্রোডাক্টটা, কিন্তু এত বাজে ডেলিভারি এরকম ফার্স্ট টাইম পেলাম। পুরো সিলটা খোলা, কি অবস্থা একবার দেখুন। সেই বিয়েবাড়িতে যেমন দেওয়া হতো আগের দিন কাঁসা পেতলের বাসন, ঠিক সেরকম কাগজে মুড়িয়ে দিয়েছে। একটা ভালো কোম্পানির প্রোডাক্ট যদি এইরকমভাবে দেয় কীরকম লাগে বলুন। একটা প্লাস্টিক পর্যন্ত দেয়নি। এটা রাবারের হ্যান্ডেল, ছবিতে দেখে মনে হচ্ছিল উডেন হ্যান্ডেল, কিন্তু দিয়েছে রাবারের হ্যান্ডেল। ট্রিপলি ফ্রাইং প্যান, যেটা মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল। এটা সেই কোম্পানিরই যেটা আপনাদের আগে ভিডিও করে রিভিউ করে দেখিয়েছিলাম। কড়াইটা কপাল ভালো যে ভিতরে কোনো তাল তোবড়া কিছু বেরোয়নি। এটা ট্রিপলি প্রো, জানি না কী হয় তাতে। হ্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে, যেহেতু রাবারের গ্রিপ। আচ্ছা, ঢাকনাটা কিন্তু লোকালে আমার এক ভাইয়ের দোকান থেকে না, এর সাথে দেয়নি।